হ্যালো বন্ধুরা, দেখো আমি গাছের জন্য খুব উপকারী একটি সার অনলাইন থেকে কিনে ফেলেছি। দেখো, এটা হলো ভার্মি কম্পোস্ট। তো একেবারে 25 কেজি আছে এটাতে। তো এটা আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, তো 1 সপ্তাহ পরে এটা ডেলিভারি হয়েছে। তো দেখো, তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি প্যাকেটটা। দেখো, তো খুবই ভালো এসেছে মাটি। এই ভার্মি কম্পোস্ট আমি যখন কোনো গাছ বসাই মাটি তৈরি করার জন্য, তো আমি এটা মাটির মধ্যে ব্যবহার করি।